জাস্ট গট দিস ব্রনের মিনি ফেস ট্রিমার, থট একবার ট্রাই করে দেখি। বক্সের মধ্যে ছিল একটা ট্রিমার, একটা ছোটো ব্রাশ আর একটা ব্যাটারি, যেটা কিনা গ্যাজেটটির মধ্যেই ইনস্টলড হয়ে এসেছিলো। সুপার সিম্পল। এটা খুবই ছোট, অলমোস্ট পেন সাইজের, লাইট ওয়েট, ইজি টু হোল্ড। যখন আমি প্রোডাক্টটি আনবক্স করছিলাম ভীষণ লাক্সুরিয়াস লাগছিলো দেখতে। আই এম ইউজিং ইট ফর দ্য ফার্স্ট টাইম। এটা খুবই স্মুথ ফিনিশ দেয়, নো পুলিং, নো রেডনেস, আইডিয়াল ফর সেন্সিটিভ স্কিন অ্যান্ড সাউন্ডটাও লো। আমার একটা ভীষণ বড় কনসার্ন ছিল যে এটা কি পেনফুল হবে, বাট ট্রাস্ট মি, একেবারেই পেনলেস এক্সপিরিয়েন্স আমার। অনেস্টলি আমি জাস্ট র্যান্ডমলি নিয়েছিলাম টু সি ইফ ইট ওয়ার্কস অর নট, বাট মনে হচ্ছে এটা আমার ব্যাগে থাকবেই অলওয়েজ। আমি পার্সোনালি হেভি গ্যাজেটস ইউজ করতে খুব একটা ভালোবাসি না, সো এই স্ট্রেট ফরওয়ার্ড টাইপের যে টুলগুলো এগুলো আমার খুব পছন্দ হয়। লেটস সি ডেইলি ইউজে কেমন করে, বাট ফার্স্ট ইমপ্রেশন ইজ রিয়েলি নাইস। থ্যাংকস ফর ওয়াচিং।